আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো রাইট নাও গাইজ, আমি এই মুহূর্তে চলে আসলাম সিলেটের লামাকাজি এলাকায়। এখানে একটা ছোট নদী রয়েছে। সো অনেক ভালো লাগতেছে। পরন্ত বিকেলবেলা আসলাম এখানে ঘুরতে। সো আসার পর দেখলাম আসলে অনেকটাই ভালো লাগতেছে। এখানের ওয়েদারটাও খুব ভালো লাগতেছে। এখানে নদীর চারপাশে রয়েছে পাথরে বসে আছি এখন, আসলে খুব ভালো লাগতেছে। সো ভাবলাম আমার ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের কাছে কেমন লাগে এই ভিউটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সো গাইজ, আমি আপনাদেরকে আরও ভালো কিছু দেখানোর ট্রাই করব। সো আপনারা আমার সাথেই থাকুন। খুব বড় বড় পাথর এখানে, আসলে অনেকটাই ভালো লাগতেছে। আমি এই পাশ দিয়ে, এই যে উপরে দেখতে পাচ্ছেন অনেক গাছপালা, আমি এখান থেকে নিচে নেমে আসলাম। এসেই এখানে একটি পাথরে বসে আপনাদেরকে ভিউগুলো দেখাচ্ছি। এই যে নদীটা অনেকটাই বড়, চারপাশে নৌকা রয়েছে এবং পাথর রয়েছে। ওই পাশে মেবি পাথর নেই, আমি যেই পাশে বসে আছি এইখানে অনেক পাথর। এই যে এখানেও কয়েকটি নৌকা রয়েছে। সন্ধ্যা হয়ে আসছে। এই যে এই পাশে শুধু পাথর, এখানে অনেক বড় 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 পাথর রয়েছে। নদীটা অনেক লম্বা, জানি না কোথা থেকে এটা এসেছে এবং কোথায় গিয়ে শেষ হয়েছে সেটা আমি জানি না। সন্ধ্যা হয়ে আসছে, যদি সন্ধ্যা না হতো তাহলে আমি আরও সামনের দিকে গিয়ে আপনাদেরকে আরও ভালো ভিউ দেখাতে পারতাম। সো এখন যদি আমি সামনে যাই তাহলে অনেকটা অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, যদি যাই তাহলে দেখাতে পারবো না, সন্ধ্যা হয়ে যাবে। আমি এখন নিচ থেকে আস্তে আস্তে উপরে ওঠার ট্রাই করতেছি। অনেকটা ভয় লাগতেছে যদি পড়ে যাই, পাথরের উপর দিয়ে উঠতে হচ্ছে, সেজন্য আমি অনেকটা ভয় পাচ্ছি। তো অনেকটা দেখে দেখে উঠতে হচ্ছে। যে শুধু পাথর। যাই হোক, উপরে উঠে আসলাম। খুব ভালো একটা মুহূর্ত যাচ্ছে। ওই পাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আমি এখন একেবারে উপরে চলে আসছি, এখন চলে যাব। এই আমি যেই পাশে দাঁড়িয়ে আছি এই পাশ থেকে অপর পাশে মানুষ নৌকা দিয়ে যাতায়াত করে, আবার ওই পাশ থেকেও আমি যেই পাশে দাঁড়িয়ে আছি এই পাশেও মানুষ আসা যাওয়া করে, যাতায়াতের জন্য তাদের নৌকা রয়েছে। সো গাইজ, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আমি এখন চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।